শুকনা কাশ, ভিজা কাশ, কত ধরনের কাশ আমাদের হয়ে থাকে। আর এখন তো শীতের দিন, আরও কাশ তো হবেই। কাশতে কাশতে তো জীবন পার। কোনো কিছু করতে গেলেই তো কাশ বের হয়ে গেলেই তো সমস্যা। তো আজকে বন্ধুরা আপনাদের আমি যে বিষয় নিয়ে কথা বলবো, আলোচনা করব, সেটা হলো মাত্র 2 মিনিটে কাশি সরানোর কিছু ঘরোয়া উপায়। মানে আপনি ঘরোয়া উপায়ের মাধ্যমে আপনার যে খুসখুসি কাশ প্লাস যে কোনো ধরনের কাশি আপনি মাত্র 2 মিনিটে ঘরোয়া উপায়ে কিন্তু সেটা নিরাময় করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদেরকে আরও একবার স্বাগতম আমাদের হেলথ টিপস শাকির চ্যানেলে। আমরা প্রতিনিয়ত ভিডিও দিয়ে যাচ্ছি, আপনাদের সুস্বাস্থ্য কামনা করতেছি এবং আপনাদের সাপোর্টেই কিন্তু দিন দিন চ্যানেলটা এগিয়ে যাচ্ছে। তো আমরা যদি কাজ সম্পর্কে আলোচনা করতে যাই, দেখা যাচ্ছে যে বেশিরভাগ শীতের সময়, এই যে এখন শীতের সময় পড়তেছে, এই শীতের সময় কিন্তু খুশখুশি কাশ, যেটা সর্দি ও জ্বর কাশি লেগেই থাকবে। এই শীতে আমাদের সাধারণত অসুখ হলো, মেইন অসুখটা হলো সর্দি জ্বর আর কাশি। সর্দি জ্বর তাড়াতাড়ি ভালো হলেও কাশি সহজে ভালো হতে চায় না। এই সমস্যা আমাদের ভোগায় দীর্ঘদিন। মানে আপনার সর্দি জ্বর যদি হয়েই থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার কাশিটা অনেক দিন পর্যন্ত হয়। সে সর্দি আর জ্বর যদি থেমেও যায়, হয় না, কিন্তু কাশিটা কিন্তু দীর্ঘায়ু হয়ে থাকে। তবে ঘরোয়া কিছু পদ্ধতিতে অবলম্বন করলেই কিন্তু কাশি থেকে পরিত্রাণ পাওয়া যায় অতি সহজে। তাহলে চলুন আমরা দেখে নিই যে ঘরোয়া উপায় কী কী আপনি পদক্ষেপ নিতে পারেন এই কাশির বিরুদ্ধে। ঠিক আছে, কারণ কাশি এমন একটা জিনিস, আপনি কারোর সাথে কথা বলতে যাচ্ছেন, খুল্লুর খুল্লু কাশলেন, কাশ না দিতে চাইলেও কাশলেন। আবার দেখা যাচ্ছে একটা মিটিংয়ে আছেন, ওইখানেও কিন্তু কাশি চলে আসলে, বারবার কাশিটা যদি আসে, আর ঠান্ডার সময় এমন খুসখুসানি কাশ, যেটা হলো আমারও কয়েকদিন আগে হয়েছিল। এখন আল্লাহর রহমতে ভালো, কারণ ওই প্রেক্ষিতেই আমি আসলে চিন্তা করলাম যে এরকম একটা ভিডিও দেওয়া দরকার। কারণ এই সমস্যাটাতে কিন্তু প্রতিনিয়ত বয়স্ক, মধ্যবয়স্ক এবং ছোটরাও কিন্তু এরকম আক্রান্ত হচ্ছে এই কাশে। জ্বর ঠান্ডাতে আক্রান্ত হচ্ছে, বা জ্বর ঠান্ডা পড়ার পরে কিন্তু এই কাশটা যাচ্ছে না। দেখা যাচ্ছে এই কাজটা কিন্তু দীর্ঘায়ু হয়ে যাচ্ছে, 2 মাস 3 মাস অনেক। তো দেখা যাচ্ছে আপনার স্মার্টলি যখন আপনি চলতে যাবেন, তাহলে কিন্তু বারবার কাজ দিলে মানুষ আপনাকে খারাপ বলবে। তো দেখা যাচ্ছে আমরা ঘরোয়া উপায়ে কী করতে পারি। প্রথমে যদি আমরা মধু সম্পর্কে আলোচনা করতে যাই, হ্যাঁ বন্ধুরা, মধু এমন একটি উপাদান যেটা কিন্তু আপনার কোরআন শরীফ বা যে কোনো জায়গায় লেখা আছে মধু সম্পর্কে, যে মধু কতটা পর্যন্ত উপকার। তাহলে আমরা যদি কাশ সম্পর্কে দেখি, মধু কী উপকার আসতে পারে। কাশি উপশমে ঘরোয়া চিকিৎসা হিসেবে মধুর জুড়িই নেই। মধু কাশি কমাতে সাহায্য করে, কখনো কখনো ওষুধগুলোর চেয়েও ভালো কাজ করে মধু। মধু কফ কমাতে সাহায্য করে। যষ্টি মধু ভেতর থেকে কফ বের করার পাশাপাশি গলাকে পরিষ্কার রাখে। মধু কাশি বা ঠান্ডার জন্য আদর্শ ওষুধ হলো 1 বছর বয়সের নিচে শিশুদের মধু খাওয়ানো একেবারে উচিত নয়। একটা জিনিস লক্ষ্য করেন বন্ধুরা, যে 1 বছরের নিচে শিশুদের মধু খাওয়ানো উচিত নয়, কিন্তু আমাদের দেশে কিন্তু বাচ্চা হওয়ার সাথে সাথে কিন্তু মধু খাওয়ায়। যে মানে একটা ধারণা আছে যে মানুষের মধু খাওয়ালে নাকি মধুর মধুর কথা বলবো, কিন্তু আমাদের স্বাস্থ্য সংস্থা বলেন এবং ডক্টররা কিন্তু এটা মানা করে যে মধু খাওয়ানো যাবে না, 1 বছরের নিচের বাচ্চাদের মধু খাওয়ানো যাবে না। এই কাশি টপিক আনতে গিয়ে কিন্তু একটা গুরুত্বপূর্ণ টপিক আপনারা পেয়ে গেলেন এই ভিডিওটা দেখার জন্য। আর ভিডিওটা অবশ্যই টেনে টেনে দেখবেন না, কারণ আমাদের এরকম কিছু গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আমরা প্রত্যেকটা ভিডিওতেই দিয়ে থাকি, যেটা আপনি টেনে টেনে দেখলে এই ভিডিওটা আপনি মিস করবেন। তো দেখা যাচ্ছে যে মধু সম্পর্কে তো আমরা জানলাম। দেখা যাচ্ছে মধুটা আপনি কিভাবে খেতে পারেন, বা কিভাবে আপনি এই জিনিসটা খেলে আপনার উপকার হবে। কারণ খেলে মধু খেলে তো হবে না, মধুর কিছু নিয়ম কারণ আছে, যে মধু কী কী সাথে মিক্স করে বা মধুটা কিভাবে কিভাবে খেতে হবে সেই নিয়ে কিন্তু আমরা সামনে এগিয়ে যাই। দেখা যাক, যেমন 1 নম্বরে যদি আমরা আলোচনা করতে যাই, যে 1 গ্লাস কুসুম গরম পানিতে 2 টেবিল চামচ মধু, অর্ধেকটা লেবুর রস আর সামান্য আদার রসের মিশ্রণ প্রতিদিন 1 বার 2 বার খেতে হবে। তাহলে কি, 1 গ্লাস কুসুম গরম পানিতে 2 টেবিল চামচ মধু খাইতে, মধু, অর্ধেকটা লেবুর রস আপনি এখানে মিক্স করে দিবেন, আর সামান্য আদার রসের মিশ্রণ প্রতিদিন 1 থেকে 2 বার খেতে হবে। আপনার 1 থেকে 2 বার প্রতিদিন খেতে হবে। এই মিশ্রণ কফ ও গলা ব্যথা নিয়ন্ত্রণ করে। 2, গরম দুধের সাথে 2 টেবিল চামচ মধু মিশিয়ে পান করুন। গরম দুধের সাথে আপনার গরম দুধের সাথে খেতে হবে 2 টেবিল চামচ আপনার মধু খেতে হবে। এই মধু খাওয়ার ফলে সেক্ষেত্রে কিন্তু আপনি দেখা যাচ্ছে যে যখন 2 টেবিল চামচ, আর এখানে ঠান্ডা কিন্তু খাওয়া যাবে না, ঠান্ডা আপনার দুধ দিয়ে কিন্তু খাওয়া যাবে না, গরম দুধের সাথেই কিন্তু 2 টেবিল চামচ মধু মিশিয়ে খেতে হবে।
রাতে ঘুমানোর আগে নিয়মিত পান করলে কাশির উপশম কমে। ৩ নম্বরে যদি আমরা আলোচনা করতে যাই, দেখা যাচ্ছে যে দিনে ৩ বার করে ১ টেবিল চামচ মধু খেলেও কাশি নিয়ন্ত্রণ হয়। মানে মধু আপনি যে কোনোভাবেই খেতে পারবেন, আপনার খেতে পারবেন। এই ক্ষেত্রে কিন্তু দিনে আপনার ৩ বার, ৩ বারের বেশি খাওয়া যাবে না, ১ টেবিল চামচ করে মধু খেলে কাশি কমে যায়। আর ৪ নম্বরে যদি দেখতে চাই যে ১ গ্লাস কুসুম গরম পানিতে ১ চা চামচ গোল মরিচের গুঁড়া ও ১ টেবিল চামচ মধু মিশিয়েও খেতে পারেন। দিনে ২ বার খেলে কাশি সেরে যাবে। আপনার ১ গ্লাস কুসুম গরম পানিতে ১ চা চামচ গোলমরিচের গুঁড়া আমরা চিনি, কালো কালো ছোট ছোট হয়, ও ১ টেবিল চামচ মধু মিশিয়ে খেতে হবে দিনে ২ বার। তাহলে কিন্তু আমাদের কাশিটা অনেকটা অংশেই কমে যাবে। দেখা যাচ্ছে আদাও এমন একটা জিনিস যেটা কিন্তু দেখা যাচ্ছে যে আদা ছোট ছোট টুকরা করেও তার সাথে লবণ মিশিয়ে খেলে আমরা কিন্তু পরপর খেলে এই পদ্ধতি কাশি দূর করতে বেশ কার্যকরী। তাছাড়া আদা চা করে খেলেও কাশি উপকার হয়। গরম দুধের হলুদের মিশ্রণ কীভাবে আমরা খেতে থাকি, এটা আসলে অনেকে খেতে চাবে না, তবুও বলতে যাচ্ছি যে দুধকে গরম করে এর মধ্যে অল্প হলুদ মেশাতে হবে। এই হলুদ মিশ্রিত দুধ কাশি দূর করতে বেশ উপকারী। এই হলুদ মিশ্রিত দুধ কাশি দূর করতে অনেক উপকারী। গরম দুধ আমাদের গলায় আরাম এনে দেয়, আর হলুদ আমাদের সর্দি কাশি দূর করতে সাহায্য করে। কাজে এই মিশ্রণটি খেলে আমরা দ্রুত সুস্থ হয়ে উঠতে পারি। তারপর গরগল করা মানে আমরা যে গরগল করি সেটা, গার্গল বা কুলকুচি করা যেটাকে বলে, কুলকুচি করলে কাশি ও গলা ব্যথা দুইটাই কমে যায়। ১ গ্লাস কুসুম গরম পানিতে আধা চা চামচ লবণ মিশিয়ে ১০-১৫ মিনিট ধরে কুলকুচি করতে হবে। বিরতি দিয়ে দিয়ে কয়বার করে এটি কাশি কমাতে বেশ কার্যকর করা হয়। তো প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আমরা দেখতেছি যে একটা গরম পানির একটা আপনার জিনিস থাকে, যে গরম পানি দিয়ে আপনার খেতে হবে। মধু আপনার হালকা গরম পানি দিয়ে খেতে হবে, তারপর আদা রসটাও গরম পানি, তারপর আদা, তারপর আপনার গরম দুধের সাথে আপনার হলুদটা মিশিয়ে খেলে আপনার উপকার আসবে। তারপর কুলকুলি করলে, এছাড়া কাশি হলে ঠান্ডা পানির পরিবর্তে চেষ্টা করুন গরম পানি দিয়ে পান করা। মানে আপনার গরম জিনিসটা খেতে হবে। যখন আপনার জ্বর ঠান্ডা লাগবে তখন থেকে আপনি অল্প অল্প করে গরম পানি, হালকা কুসুম গরম পানি দিয়ে কিন্তু আপনার জিনিসগুলো করতে হবে। দেখা যাচ্ছে যে এটা গরম পানিটা আসলে শরীরে ইন্দ্রিয় সমূহ থেকে কাশির জীবাণুযুক্ত গুলোকে বের করে দেয়। উল্লেখিত সবকটি উপায় কিন্তু কাশি কমাতে দারুণ কার্যকরী। আর এটা কিন্তু ঘরোয়া উপায়। এখানে কিন্তু ঘরোয়া উপায় বলতে এখানে কিন্তু কোনো মেডিসিন আপনারা ইউজ করতে হয় না। এখানে কিন্তু যেমন মধু কিন্তু এটা ঘরে অ্যাভেলেবেল থাকে, অনেকের ঘরে অ্যাভেলেবেল থাকে। আর আমরা জুষ্টি মধুটা অবশ্যই হাটে বাজারে পেয়ে থাকি। তারপর দেখা যাচ্ছে যে মধুর গুণাগুণ বললে তো শেষ হবেই না। তারপর আপনার আদার গুণাগুণ যেটা বললাম, যে আদা কিন্তু অ্যাভেলেবেল থাকে, কারণ আমাদের রান্নার কাজে আদা খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। আপনার এটা লাগবেই রান্নাঘরের কাছে। আর হলুদ তো আমাদের প্রতিনিয়তই লাগতেছে। গুঁড়া হলুদ যদি আমরা আপনার দেখা যাচ্ছে যে গরম দুধের সাথে খেয়ে থাকি, আপনার সব কিছু বাদ, আপনার টাকা খরচ করা লাগবে না, কিছু করা লাগবে না। আপনি শুধু গরম পানি দিয়ে কুলকুচি করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার কাশিটা দূর হয়ে যাবে। আমি কিন্তু ভিডিওর ফার্স্টেই আপনাদের কিছু কাশি দিয়ে বুঝাইছি যে আসলে এই টপিকটা হলো কাশির একটা টপিক। আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করেছি এটা সম্পূর্ণই কাশির একটা টপিক। তো আশা করি ঘরোয়া উপায়ে আপনাদের খুসখুসানে কাশিগুলো অবশ্যই নিরাময় করতে পারবেন মাত্র 2 মিনিটেই। আসলে 2 মিনিটের কথাটা তো বলা হয়েছে জাস্ট আপনাদের আগ্রহ দেখানোর জন্য। দেখা যাচ্ছে যে 2 মিনিট বলতে কি 2 মিনিট কিন্তু খাওয়ার জন্যই, যে মধুটা খেতেও কিন্তু 2 মিনিট লাগে না, প্লাস গরম দুধের সাথে হলুদটা মিক্স করে খেতেও কিন্তু 2 মিনিট লাগে না। ওই প্রেক্ষিতে আমরা 2 মিনিট কথাটা বলেছি। আর প্লাস ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাকে লাইক করে শেয়ার করবেন আপনার নিকটবর্তী কোনো বন্ধুর কাছে। এবং যাদের এরকম সমস্যা আছেন, কাশির সমস্যা যারা প্রতিনিয়ত ফেস করতেছেন, তাদের যেন একটু উপকার হয় সেজন্যই কিন্তু ভিডিওটা আসলে তৈরি করা। তো আমাদের চ্যানেলটা যদি ভালো লেগে থাকে এবং ভিডিওগুলো যদি আপনার উপকারে আসে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এই মুহূর্তে যারা সাবস্ক্রাইব করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা আবার ভিডিওটা দেখে আপনারা যদি মনে করেন যে না এখানে সাবস্ক্রাইব করার দরকার আছে, আমি কিছু গুরুত্বপূর্ণ টপিকস এবং ট্রিক্সগুলো জানতে পারতেছি, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্টগুলো কারণেই কিন্তু আমরা দিন দিন এগিয়ে যাচ্ছি। আর আমাদের সকল ইনফরমেশনগুলো কিন্তু আমাদের অভিজ্ঞ ডাক্তার এবং বিভিন্ন ইনফর্মার এবং ইনফোগুলো থেকেই কিন্তু আমরা আপনাদের যা
জানিয়ে থাকে। আমাদের ইনফরমেশনগুলো 90% কারেক্ট, আর 10% নাও কারেক্ট হতে পারে। আর আমাদের ভুলগুলো অবশ্যই আপনারা ধরিয়ে দিবেন, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন পরবর্তী ভিডিও কী চাচ্ছেন। আর দেখা যাচ্ছে আমাদের ভুলগুলোকে ক্ষমার চোখে দেখবেন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য এবং আমাদের পাশে থাকার জন্য। অবশ্যই আশা করি আপনাদের সাপোর্ট পাবো সব সময়। ভালো থাকবেন। আপনাদেরকে আরও একবার ধন্যবাদ।